হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছে এবং আমিও ভালো আছি। আমি তোমাদের কাছে আজকে একটা বিষয় শেয়ার করতে আসি, সেটা হলো একটা অ্যাপসটার নাম হলো ইকো। অনেকে আছে গান গাইতে খুবই পছন্দ করে, কিন্তু গান গাওয়ার মতো এবং ভালো শিল্পী হওয়ার মতো তেমন কোনো সামর্থ্য নাই। সো তাদের জন্য আমি আজকে একটা অ্যাপস নিয়ে আসছি। সেই অ্যাপসটার মাধ্যমে তারা শুধু তাদের কণ্ঠকে না, তাদের গানকেও অনেক সুন্দর করে মডিফাই করতে পারবে। চলো দেরি না করে দেখা যাক। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের প্লে স্টোরে যাবেন। এটা আমার প্লে স্টোর, তো আমি প্লে স্টোরে গেলাম। যাওয়ার পরে এখানে সার্চ দিবেন ইকো ইকো লিখে সার্চ দেওয়ার পরে এখানে আপনাদের ঠিক এই অ্যাপসটা চলে আসবে। তো আমার অ্যাপসটা আগে থেকে ইনস্টল করা আছে, তো আমি এখন ওপেন করব। ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা এমন শো হওয়ার পরে আপনারা কিছু সেটিং আছে, সেটিংগুলোকে ঠিক করতে হবে। তো আপনারা এখানে 3 আইকন আছে, আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এখানে আপনাদের এটা অফ থাকবে, ডিফল্টভাবে ইকো ইফেক্ট এটা অফ থাকবে। তো আপনি এটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পরে তারপরে এখানে ইকো ভলিউম এটাকে 50% করে দিবেন। এটাকে 50% করে দিবেন। এই 50% করে দিলাম। আর তারপরে ইকো ডেলি এটাকে করে দিবেন 0.3 সেকেন্ড করে দেওয়ার পরে আপনাদের কাজ আরেকটা বাকি আছে। তারপর এখানে রেকর্ডিং বাটন, এখানে 2টা অপশন আছে। দ্বিতীয়টা যদি আপনারা ট্যাপ টু রেকর্ড এটা দিলে আপনাদের রেকর্ড যখন হবে শুধু ট্যাপ করলে রেকর্ড হয়ে যাবে। আর উপরটা যদি দিয়ে রাখেন আপনারা, তাহলে আপনাদের ট্যাপ করে ধরে রেখে তারপর রেকর্ড করতে হবে। তো আমি এখানে দ্বিতীয়টা দিলাম, ট্যাপ টু রেকর্ডে। তো এখানে আমার কাজ শেষ। তো আমি দেখি কেমন হয়। সেটিংটা তো ঠিক করলাম। তো আপনারা এখানে ট্যাপ করবেন, এই মাইকটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার রেকর্ডিং শুরু হয়ে যাবে। হ্যালো মাইক্রোফোন চেক 1 2 3 3 2 1 0। হ্যালো মাইক্রোফোন চেক 1 2 3 3 2 1 0। তো বন্ধুরা শুনুন এবার। তো শোনার জন্য আপনাদের মাইক্রোফোন চেক 1 2 3 3 2 1 0। হ্যালো মাইক্রোফোন চেক 1। তো বন্ধুরা আপনাদের এটাকে শোনার জন্য যদি আপনারা শুনতে চান, তারপরে এইখানে লেখা আছে রিপ্লেতে ক্লিক করলে আপনাদের এই রেকর্ডিংটা হতে থাকবে। হ্যালো মাইক্রোফোন চেক 1 2 3 3 2 1 0। হ্যালো মাইক্রোফোন চেক 1 2। এখন যদি আপনারা স্টপ করতে চান তাহলে স্টপ বাটনে ক্লিক করুন। তো বন্ধুরা রেকর্ডিং তো হয়ে গেল। এখন আমি সেভ করব কিভাবে, একটা কথা আছে। তো আপনারা সেভ করার জন্য এখানে একটা স্টার আছে, এই স্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেভ টু রেকর্ডিং লিখে আসছে। তো তারপরে আপনারা আবার এই 3 আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর রেকর্ডিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আমার ফার্স্ট এটা এখন রেকর্ডিং হয়েছে। আজকে কত তারিখ? আজকে 19 তারিখ আছে ইকো 2018 12 19 টাইম দাও। আজকে আমার এটা, তো এখন আমি এটার নামটা চেঞ্জ করতে পারবো। এখানে আপনারা রিনেম দেবেন। দেওয়ার পরে এখানে যে কোনো একটা নাম দিবেন। ধরুন আমি এখানে দিলাম আমার নাম দেওয়ার পরে ওকে দিলাম। এখন এটাকে আমি এখানে সেভ আছে, নিচে 4টা অপশন আছে, আপনারা সেভ করবেন। তো এই সেভে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনাদের যদি কোনো পারমিশন চায় তো অ্যালাউ করে দিন। তারপরে এখানে আপনারা সেভ অরিজিনাল রেকর্ডিং এটা আপনারা করলে অরিজিনাল যেমন ছিল তেমন হবে, কিন্তু ইকো হবে না। তারপরে সেভ উইথ ইকো ইফেক্টস এটা দিয়ে তারপরে আপনারা সেভ করে দিন। একটু লোড নেবে, লোড নেওয়ার পরে তো আমার সেভ হয়ে গেছে।
সো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমি ডেইলি এমন ধরনের হেল্পফুল এবং টেস্ট ভিডিও দিয়ে থাকি। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও। থ্যাংক ইউ সো মাচ।